অর্থ কম থাকুক, যোগ্যতাও নইলে একটু কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ ও মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ, এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচাইতে বড় অর্জন। তাই কথা বলার ক্ষেত্রে খেয়াল রাখুন আপনি কী বলছেন।